আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন প্রকৃতির কত সুন্দর খেলা। ছোট ছোট চড়ুই পাখিগুলো মেতে উঠেছে পানির আনন্দে। কেউ ডানা ঝাপটাচ্ছে, কেউ কিচিরমিচির করে গান গাইছে, যেন তাদেরও আজ উৎসবের দিন। এই ছোট ছোট দৃশ্য মনে করিয়ে দেয় সুখ মানে বড় কিছু না, একটু রোদ, একটু পানি আর একটু মন ভরা আনন্দই যথেষ্ট। তো দেখতেই পারতেছেন পানির মধ্যে কিছু চড়ুই পাখি গোসল করতেছে। তো এটা আমাদের ট্যাঙ্কির পানি। ট্যাঙ্কি যখন ভরে গেছে তখন উপচে যে পানিটা পড়ে সেই পানিতেই তারা গোসল করতেছে এবং অনেক আনন্দ করতেছে দেখেন।